আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি রাকিব টেক বাংলা চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো আমার আজকে যে টপিক হচ্ছে সেটা হচ্ছে ইমোতে রিংটোন সেভ করবেন কিভাবে। তো আপনারা দেখেন যে 4-5 জন একসাথে বসে আড্ডা দিতেছেন, তো তখন আপনার বন্ধু বান্ধবের যে কোনো একজনের মোবাইলে এসএমএস আসলো, তো আপনার একজনের মোবাইলে এসএমএস আসাতে আপনারাও ভাবলেন যে আপনাদের মোবাইলে আসছে, তো চেক করেন, কারণ এটা একটা সবার রিংটোন সেম সেম, তাই জন্য চেক করেন। তো আমি আজকে এই বেড়াল সমাধানের জন্য আমি এসেছি। আপনাদের ইচ্ছে মতো রিংটোন সেভ করবেন এমন একটা অ্যাপস নিয়ে এই মুহূর্তে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যে অ্যাপস দিয়ে আমি রিংটোন সেভ করব সেই অ্যাপসটা আমার ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দিব লিঙ্কটা। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে এখন আমি চলে যাব সরাসরি স্ক্রিনে। এটা হলো আমার অ্যাপস আমি চলে যাব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আগে অলরেডি ঢুকছিলাম একবার, তো আমি এখন কেটে দিচ্ছি। আমি আবার ঢুকি, তো এই দেখতে পাচ্ছেন সিলেক্ট, আপনাদের দেখার সাথে আমি আবার দেখাতেছি সিলেক্ট এপিকে ফ্রম এর দ্বিতীয়। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইমো আছে, তো ইমোতে আমার নাম আছে। তো আপনারা যদি চান আপনাদের ইমোতে আপনাদের নাম দিবেন, তো তাহলে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ইমোতে ক্লিক করবেন, ক্লিক করার পর লেখা আছে সিম্পল এডিট, আপনারা সিম্পল এডিটে ক্লিক করবেন। সিম্পল এডিটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে অডিওসি ক্লিক করবেন। অডিওসি ক্লিক করার পর আপনারা এখানে এখানে কল দিলে যেটা বাজে, এখানে আপনার এসএমএস আসলে এখানে আপনার গ্রুপ কল আর নিচে টুসে যা কেউ যদি কল দেয় এটা টন, তো আমি এখানে টন একটা সেভ করে দিব। তো আমার এখানে অলরেডি একটা আমি টন বানিয়ে নিয়েছি, নিজের পছন্দ মতো একটা ফাইলে ঢুকিয়ে নিয়েছি। তো আপনারা আগে টেস্ট করবেন আর ওখানে নাম দিবেন, যে কোনো নাম যাতে আপনি দেখলে চিনতে পারেন। এরকমই আমি যে ফার্স্টটা এক দিয়েছি, তো আমার তাই জন্য আমার একটু সুবিধা হয়েছে এটা খুঁজতে। তো আমি সেভ করবো। তো দেখেন তো বন্ধু, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আমি সেভ করে নিয়েছি। তো এখানে নিচে ক্লিক করে দিবেন। এখানে সেভ হতে একটু দেরি হয়, তো আপনারা প্লিজ একটু ওয়েট করুন। তো বন্ধুরা, এখানে চলে এসেছে। তো আপনারা কি করবেন, আপনারা এখন যে আপনার মোবাইলের হোম বাটনে প্রেস করবেন, একবার বাইরে হয়ে যাবেন। তো বাইরে হয়ে আপনার ইমোটা যেই আছে ইমোটা আনইনস্টল করে দেবেন। আমি আমার আনইনস্টল করে দিচ্ছি। তো তারপর আপনারা যে প্রেস বাটন ওখানে ক্লিক করবেন। তারপর আপনারা আবার ওই অ্যাপসের ভিতরে ঢুকবেন। তো এখানে ঢোকার পরে আপনারা এখানে ইনস্টল করে দিবেন। তো বন্ধুরা, আমার এখন সব সেটিং হয়ে গেছে। তো আমি এখন এই মুহূর্তে কল দিয়ে দেখবো আমার রিংটোন সেভ হয়েছে কি না। পৃথিবীর সব কিছু ভুলে যাওয়া যায়, হারানো অনেক কিছু খুঁজে পাওয়া যায়। শুধু মা, শুধু মা, শুধু মা, তোমাকে ভোলা যায় না। তো বন্ধুরা, দেখলাম আমার সব রিংটোন ঠিক হয়ে গেছে। তো আপনারা এইভাবে রিংটোন সেভ করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার কমেন্ট করুন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।